গুড মর্নিং এভরিওয়ান। একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি দোরাহা স্টেশনে। হাওড়া জম্মু তাওয়াই হিমগিরি এক্সপ্রেস 12331 এই ট্রেনে করে আমি 20 মাস সফর শুরু করেছিলাম। আর আপাতত দাঁড়িয়ে আছি 1700 কিলোমিটার যাত্রা করে দোরাহা স্টেশনে প্রায় 1.5 ঘন্টা ধরে। কারণ আপওয়ার্ড লাইনে এখন ইলেকট্রিকের তার ডিসকানেক্ট হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। সঙ্গে থাকুন আরও আপডেটের জন্য। দেখা যাক কতক্ষণ এই কাজ শেষ হয়।